আসসালামু আলাইকুম। মুরগি ঠান্ডাজনিত সমস্যার কারণে মুরগি হালকা ঝিমাইতে পারে। এই ধরনের সমস্যা হলে আমি সাধারণত আমার মুরগিগুলোকে ২ টা ওষুধ প্রয়োগ করি। একটা হলো লিভোম্যাক্স। এই ওষুধটা দেখেন, আপনারা দেখে নেন ভিডিওতেই। লিভোম্যাক্স এই ওষুধটার সাথে থাকবে হলো সিপ্রোভেট। সিপ্রোভেট হলো পায়খানার ভালো কাজ করে। যে চুনা পায়খানা, সবুজ পায়খানা এ ধরনের ব্যাকটেরিয়াজনিত যেকোনো ভাইরাস দ্বারা মুরগি আক্রান্ত হলে সিপ্রোভেটটা খুব ভালো কাজ করে। সিপ্রোভেট এবং লিভোম্যাক্স এই ২ টা ওষুধ ঠান্ডা এবং পায়খানার জন্য খুব ভালো একটা মেডিসিন। অনেক মুরগির সুস্থ করে তুলতে অনেকটা সাহায্য করে। দেখেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ এখন অনেকটা ভালো আছে, সুস্থ আছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।